যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় ঘনিয়ে এলো, তখন তিনি হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আমার উম্মতকেও কি মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তবে মৃত্যুর সময় তাদের এক পা থাকবে দুনিয়ায় আর অন্য পা থাকবে জান্নাতে। শয়তান আপনাকে এই কথাটি শেয়ার করতে বাধা দিবে, কিন্তু শয়তানের কথায় কান দিবেন না। এই বার্তাটি শেয়ার করুন। যদি একজন মানুষও এর উপর আমল করে, তাহলে কিয়ামত পর্যন্ত আপনি এর সওয়াব পেতে থাকবেন ইনশাআল্লাহ।